সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 12 জুলাই 2023 সন্ধান টিভির আজকের পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের সন্ধান টিভি অবস্থান করছে বাপ্পি ডেইরি ফার্মে, আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটের পাশে। তো এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এখানে আসার পরে দেখলাম বেশ কিছু 24 উপযুক্ত গরু ওনারা সংগ্রহ করছে। তো আমাদের আজকের পর্বে সেই গরুগুলোই দেখাবো। তো দেখাবো ওনারা কী কী জাতের কেমন বয়সের গরুগুলো রাখছে আর সেগুলো কেমন দাম হলে বিক্রি করবে সেই সব বিষয়ে জানাবো। তো বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। কাকা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বাবা ভালো আছো? জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? হ্যাঁ ভালো আছি বাবা। আপনার ব্যবসা কেমন যাচ্ছে? চলছে বাবা, ভালোই চলছে। ভালো বিক্রি হয়ে যাচ্ছে। বাচ্চার একটু চাহিদাও আছে। হ্যাঁ, এবার কি নিয়ে আসছেন? এবার আমি একটা গির বাচ্চার 11টা, একটা হচ্ছে ব্রাহ্মার 11টা গির আর সাইওয়াল মিক্স নেপালি দিয়ে 11টা বাচ্চা আছে আমার। একটা লট, একটা সিঙ্গেল আছে। একটা সিঙ্গেল আছে, একটা ব্রাহ্মা বাচ্চা আছে। দর্শক চাইলে ফার্মে এসে এগুলো দেখে নিতে পারবে। এই বাচ্চা বাদেও আমার আরো অনেক বাচ্চা আছে। আমার এখানে 5 লক্ষ টাকা দামের একটা বাচ্চা আছে, যেটা দেখে হ্যাঁ ওর লাইফ ওয়েট এখনো দাঁতে নেই। ওর লাইফ ওয়েট এখন 14 মনের কাছে চলে গেছে। আচ্ছা, সেটা তো আর দেখাবো না, আজকে 12টা দেখাবো। তো চলেন গরুগুলো দেখি, আর আপনি সম্পর্কে একটু বলেন। যে গরুগুলো আমার আজকে তো বললাম যে আমার এই গরুগুলো 11টা রাতি সাইওয়াল দিয়ে গির দিয়ে আছে, আর একটা ব্রাহ্মা বাচ্চা আছে। এই 11টা লট যদি কোনো খামারি ভাই একসঙ্গে নেয় আমি 1,13,500 করে নেব। আর গির বাচ্চাটা যদি কোনো খামারি ভাই নিতে চায় তাহলে সরাসরি আমার সাথে চলেন গরু দেখি আর গরু সম্পর্কে। হ্যাঁ কাকা বাবু, ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ কিউট একটা বাচ্চা আপনি নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন। কাকা এটা ব্রাহ্মা বাচ্চা। এই বাচ্চাটা আমি খুব ইয়েতেও মানে সংগ্রহ করছি, দাম দিয়েও সংগ্রহ করছি। এবং ব্রাহ্মা বাচ্চা কোনো যদি দর্শক ভাই চিনে এই বাচ্চাটা শৌখিন লোক, কোনো লোক যদি খামারি ভাই নিতে চায় এই বাচ্চাটা, যারা 2-3 বছর গরু লালন পালন করতে 2-3 বছর যারা পালবে তাদের জন্য হ্যাঁ এটার বয়স কেমন? এটার বয়স কাকা 11 মাস হয়নি, 10 মাস আপে আছে। তো এটা হচ্ছে প্রথম। দাম রাখছেন কেমন? এই বাচ্চাটা আমি হাইটে রাখবার সব বাচ্চাগুলো আমি দামে বলে দেব। এই পাশে একটা লট আছে, কয়টা গরু? লট আছে 11টা লট, আমি 1,13,500 টাকা করে। চলেন এই গরুগুলো দেখি। এই পাশে আবার 11টা গরুর একটা লট করছেন। 11টা লটের প্রথমেই যে গরুটা আছে এটা সম্পর্কে একটু বলবেন। এটা আপনার নেপালি গির টাইপের একটা বাচ্চা, সায়লের সাথে মিক্সড আছে। এই বাচ্চাটাও যদি কোনো খামারি ভাই নাই একসঙ্গে 13টা লাটে যদি 11টা যদি একসঙ্গে নেয় তাহলে আমি 1,13,500 করে। 1,13,500 টাকা লটের এটা হচ্ছে প্রথম গরু। দ্বিতীয় নাম্বার যেটা আছে এটাও এটা শাহিওয়াল একটা বাচ্চা। শাহিওয়াল একটা বাচ্চাগুলোর গেটআপ দেখাবো, খালি আমার মুখের কথা না, খামারি ভাইদের বাচ্চাগুলোর গেটআপ এবং বাচ্চা জাত সম্বন্ধে জানাবো। আমরা তো বলি একটা গরু কিন্তু 1 বছরে 4 মণ হয়, আবার একটা গরু 1 বছরে 12 মণ হয়। তখন ওই জাত যদি নির্ধারণ করে না কিনে তাহলে খামারিরা ভাই ঠকবে। সেটাই তো। এটা হচ্ছে 11টা লটের দ্বিতীয় নাম্বার। দাম রাখছেন এভারেজ 1,13,500 করে। দরদামের সুযোগ আছে? দরদামের কিছুটা সুযোগ আছে। আমরা সাধারণত ইউটিউবে প্রায় কাছাকাছি রেট যেটা বিক্রি করবেন এরকম প্রতিবেদনে যে দেওয়ার কিন্তু 2 ঘন্টা পরে আমার গরুগুলো উপরওয়ালার দোয়াই আমার বাচ্চা থাকে না। 3 নম্বরে যেটা আছে এটা 3 নম্বর, এটা শাহিওয়াল বাচ্চা, গিরের ক্রস আছে। এই বাচ্চাগুলো যে খামারি নিবে এই বাচ্চাগুলো কেউ লস হবে না। আচ্ছা, তো এটা হচ্ছে 3 নাম্বার 11টার প্যাকেজের 1,13,500 করে। 1,13,500 টাকা খামারি ভাই যদি নিতে চায়। তো এভারেজে গরুগুলো আর কেটে যদি নেয় তাও অসুবিধা নাই, কেটে নিতে পারবে। 6টা নিল তাহলে আমাকে নাম্বার বলতে হবে। 1 থেকে 11 পর্যন্ত কত নম্বর নিবে সেইভাবে বললে আমি সেইভাবে দরদাম করে দিতে পারবেন। এটা ছিল 3। পাশে 4 নাম্বার যেটা আছে এটা একটা শাহিওয়াল গিরের বাচ্চা। শাহিওয়াল গিরের সাথে মিক্সড আছে। এই বাচ্চাটাও খুব বড় সড়ো হবে। এই বাচ্চাগুলোর বয়স কেমন? এটার বয়স 12 মাসের কাছাকাছি। 12 মাসের কাছাকাছি, মানে সব বাচ্চাগুলোই 1 বছরের কাছাকাছি। এগুলো কি 24 সালে চলে আসবে? 24 সালে ফুল রেডি হবে এগুলো। তো এটা হচ্ছে 4 নাম্বার, এটাও সাইড করে দেন। 5 নাম্বার যেটা আছে এটা 5 নম্বর, এটা একটা রাথি শাহিওয়াল। এটাও গিরের মিক্সড আছে, গিরের মিক্সড আছে। এটার বয়স কেমন? এটার বয়স 11 মাস হবে। 11 মাস হবে। তো এটা হচ্ছে 11টার প্যাকেজের 5 নাম্বার। প্রত্যেকটা গরুই সম্পূর্ণ সুস্থ? হ্যাঁ সুস্থ, খাবার দাবারে ঠিকঠাক, সব দিক দিয়ে ঠিকঠাক। আচ্ছা, দাম রাখছেন এভারেজ 1,13,500। পাশে 6 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন। 6 নাম্বার যেটা আছে 6 নম্বরের বাচ্চাটাও শাহিওয়াল,
হ্যাঁ। এই বাচ্চাগুলো কালার এবং মান এবং বড়, এটা কিন্তু 12 মাস বয়স। 12 মাস বয়স আছে সব 12 মাস। গ্রোথেও বেশ ভালো, গ্রোথেও ভালো। এটা হচ্ছে 11টার প্যাকেজের সিরিয়ালের 6 নাম্বার গরু। 6 নম্বর বাচ্চা। আগ্রহী কোনো ক্রেতা চাইলে নিতে পারবে। নিতে পারেন 1,13,500 করে। 1,13,500 টাকা পার পিস, দরদামের সুযোগ আছে। সুযোগ আছে কিছুটা। পাশে 7 নাম্বার যেটা নিয়ে আসছে, এটাও শাইওয়াল বাচ্চা, এটাও গ্রোথে বেশ ভালো। গ্রোথেও ভালো, সব দিক দিয়ে বাচ্চাগুলো ফিট। খাবার দাবার ঠিকঠাক, সব খাওয়া দাওয়া এগুলো, এই বাচ্চাগুলো দুধ ছাড়া 2 মাসের আপি হয়ে গেছে, খাওয়া দাওয়ার সমস্যা না। আচ্ছা, কেউ চাইলে নিয়ে গিয়ে লালন পালন করতে পারবে, সমস্যা হবে না। না, সমস্যা হবে না। এটা ছিল 7 নাম্বার গরু। 11টার প্যাকেজের 7 নাম্বার। এভারেজ দাম রাখছেন আপনি একসঙ্গে 1,13,500। আর কেউ কেটে কেটে নিতে চাইলে সেটাও পারবে। নাম্বার বলবে। পাশে যেটা আছে এটা সম্পর্কে বলবেন। এটাও 12 মাস বয়স, এটাও শাইওয়াল বাচ্চা, এটাও গিরের মিক্সড আছে। গিরের মিক্সড আছে। কোনো খামারি ভাই দেখলে তারা আমাদের চাইতে ভালো অভিজ্ঞতা, তারা এখন ইউটিউবে হাজার হাজার চ্যানেল দেখে। আমার মুখের কথা না, তারা সরজমিন দেখে এটা কোন জাত কোন মান সম্বন্ধে তারাও বুঝে আমাদের চাইতে ভালো, দেখবে বুঝবে। হ্যাঁ। আচ্ছা, তো এটা হচ্ছে 8 নাম্বার গরু। টোটাল 11টার প্যাকেজে প্রত্যেকটা গরুই একদম খামার উপযোগী। একদম খামার উপযোগী। আর আজকের বাচ্চাগুলো খুব ফুল বাচ্চা, এবং বাচ্চাগুলো গ্রোথ ভালো। বাচ্চাগুলো বয়সও কিন্তু 12 মাস করে হয়ে গেছে, মানে 24 সালের জন্য পারফেক্ট সাইজ এগুলা। পাশে যেটা আছে এটা হচ্ছে 9 নম্বর। এটা সম্পর্কে একটু বলবেন। এটাও শাইওয়াল বাচ্চা, এটা হ্যাঁ, এটার বয়স এটাও 12 মাস হয়ে গেছে। 12 মাস হয়ে গেছে। এখনই 3.5 মণ 3 মণ প্রত্যেকটা বাচ্চা 3.5 মণ 3 মণ 4 মণও লাইভ ওয়েট আছে, কিন্তু আমরা লাইভ ওয়েটের মানে 3 মণের মতো লাইভ ওয়েট আছে। আচ্ছা, তো এটা হচ্ছে আপনার আজকের প্রোগ্রামের সিরিয়ালের 9 নাম্বার ছিল। টোটাল গরু আছে 11টা। পাশে যেটা আছে 10 এটা নম্বর। 10 নম্বর, এটা নেপালি গির। হ্যাঁ, এটার বয়স, এটা বয়সও 12 মাস। 12 মাস। প্রত্যেকটা গরু সম্পূর্ণ সুস্থ। এবং আমার আরেকটা প্রতিবেদন, আমি প্রত্যেকটা প্রতিবেদন বলি, আমার গরু যাতে কোনো খামারের কোনো রকম সমস্যা হয়, আমার নিজ খরচ ওই খামার থেকে আমি ব্যাক আনবো, রিটার্ন আনবো। এটা আমাদের ইউটিউবে থাকবে, এবং ভাষ্য অনুপাতে যদি মিস হয়, এখন অ্যাক্সিডেন্টের কথা সেটা আলাদা বিষয়। তাছাড়া গরু যদি মনে করে যে আপনার বাসায় না, আমি তো গরুটা একটা ড্যাংরা কানা, সেটা আমি রিটার্ন আনবো। কানা একটা গরু কানা হতে পারে, কানা হলে আমি সেটা রিটার্ন আনবো। এটা হচ্ছে 10 নাম্বার ছিল 11টার প্যাকেজের। সবশেষ 11 নাম্বার যেটা শাইওয়াল একটা বাচ্চা, খুব সুন্দর বাচ্চা। এই বাচ্চাটাও ওই 12 মাস বয়স। এই 11টা গরুতে একটা লট করছেন, সিঙ্গেলে নিতে চাইলে কয় নাম্বার সিরিয়ালের গরু নেবে সেটা আলাদা ফোনে কথা বলে নিতে হবে। যদি মনে করে যে একটা আর লাটে আমি 11টা নেব, তাও নিতে পারবে। আবার যদি কোনো খামারি ভাই বলে যে আমি 6টা নিব, তাহলে 5টা নিব, সরজমিন সবগুলো প্রতিবেদন দেখে আমি কিন্তু প্রত্যেক প্রতিবেদনে বলি যে আমার গরু যদি তুমি সারা দিন ভরেই অ্যাড দাও, তাও শেষ করতে পারবে না, এত গরু আছে। শুধু এই গরু না, আরো গরু আছে। কোনো খামারে ভাই এসে এই লট বাদ দিয়ে আরেকটা পছন্দ হলো, সেটাও নিতে পারবে, অসুবিধা নেই। এই 11টা গরু দাম রাখছেন এভারেজ 1,13,500 করে। তো ঠিক আছে কাকা, ভালো থাকবেন আপনি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবে।